গাইস আজকে দেখাবো ইমোর যে জেনুইন যে রিংটোনগুলো আছে, আসল যে রিংটোনগুলো আছে ওগুলো কীভাবে সেভ করবেন। আমাকে ভাই কমেন্ট করেছে, আমি এই কারণে ভিডিওটা বানাচ্ছি আপনাদের জন্য। সো ফার্স্ট আপনি ইমোতে যাওয়ার পর এখানে যেই প্রোফাইল আছে ওখানে চলে যাবেন। ওখানে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন সেটিংস একটা অপশন আছে, ওটাতে চলে যাবেন। চলে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে একদম উপরে নোটিফিকেশন একটা অপশন আছে, ঠিক আছে, এটাতে যাবেন। সো এটাতে যাওয়ার পরে এখানে দেখবেন যে 3 নম্বর অপশন একটা কলস একটা অপশন আছে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন কলস, আমি মার্ক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন অ্যান্ড বেল আইকন বেলটি ক্লিক করে রাখবেন। ভিডিও ভালো লাগলে কিন্তু এটা লাইক করে দেবেন। সো এখানে কলসে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন নিচে যে অপশনটা রিংটোন, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন যে দুইটা অপশন আছে, একটা হচ্ছে ডিফল্ট রিংটোন, একটা হচ্ছে সিস্টেম রিংটোন। আপনাকে যে নিচেরটাতে যেতে হবে, ঠিক আছে। সো গাইস এখানে নিচেরটাতে যখন ক্লিক করবেন তখন এরকম একটা অপশন চলে আসবে। এখানে এরকম একটা অপশন আসার পর আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন আছে। আপনাকে এটাতে যে সেকেন্ড নম্বর অপশনটা থিমস, এটাতে ক্লিক করতে হবে, ঠিক আছে। আমি দেখতে পাচ্ছেন আমি এটাতে ক্লিক করবো। এখন থিমসে ক্লিক করার পরে এখানে আপনার যে ইমোর যেই নর্মাল যেই রিংটোনগুলো এগুলো চলে আসবে। আপনি এখান থেকে বাজিয়ে তারপর সেট করতে পারবেন যেটা আপনি ইচ্ছা করবেন, যেটা ইচ্ছা সেটা, ঠিক আছে। এখন অনেকগুলো রিংটোন আছে, এগুলো কিন্তু সব রিংটোন, এটা আপনার এটা সবগুলো কিন্তু এখানে রিংটোন, ঠিক আছে। আপনি এখান থেকে জাস্ট প্রথমে এরকম ক্লিক করবেন। এখানে ক্লিক করলে কিন্তু প্রথমে এটা বাজলে আপনি শুনতে পারবেন যে এটা রিংটোনটা কেমন। সো ওই বাজার অনুযায়ী আপনি এখান থেকে যদি আপনার ভালো লাগে তাহলে আপনি এখান থেকে সেট আপ করবেন। এখান থেকে অ্যাপ্লাই করে দিলে এখান থেকে যদি যেটা ভালো লাগে সেটা আপনি কী করবেন, এখানে দেখতে পাচ্ছেন যে সামনে অ্যাপ্লাই একটা অপশন আছে, ঠিক আছে। সো প্রত্যেকটা সামনে আছে, আপনার কাছে যেটা ভালো লাগে সেটা আপনি এখানে অ্যাপ্লাই ক্লিক করবেন। ক্লিক করলে তারপরে এখানে ওকে আছে, ওকে দিয়ে দিবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন আমার এটা অলরেডি হয়ে গেছে, ঠিক আছে। সো যেটা ভালো লাগে আপনার কাছে সেটা আপনি কী করবেন, এখানে তারপর ওকে দিয়ে দিবেন। ওকে, দ্যাটস ইট, এতটুকুই। সো আপনার খুব সহজেই ইমো যেই আসল অরিজিনাল যে রিংটোনগুলো আছে এগুলো আপনি এখান থেকে সেট আপ করতে পারবেন। সো গাইস ভিডিওটা ভালো লাগলে কিন্তু একটা লাইক করে দিবেন। ধন্যবাদ।